হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম, তো ব্লগটা একটু দেখতে থাকেন। আজকে রাতের খাবার দেখতে পাচ্ছেন, আমি কিছু চাপা শুটকি নিয়ে নিয়েছি, রাতে ভর্তা আর হলো খুব সুস্বাদু একটা খাবার। আমাদের এখানে ঢাকা ভাষায় সেটাকে উমনি বলে, আপনাদের ভাষায় কি বলে একটু মেসেজ করে জানায়। কড়াইতে একটু তেল ঢেলে নিলাম উমনি রান্নার জন্য। আর আমি একটু চেক করলাম, দেখলাম যে তেলটি ভালোভাবে গরম হয়েছে কিনা। এখন আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করব। এইখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, আর সাথে দেব 3টা শুকনা মরিচ। আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজটাকে। তো ভিডিওটা ফুল দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এইখানে একটু আদা দিয়ে দিলাম, 2 চামচ আদা দিয়ে দিলাম। আবার একটু নাড়ব। এখন উমনির চাউলটা একটু ভালো করে ধুয়ে নেব। এটা হলো পোলার চাউলের উমনি। ভাতের চাউলেরটা খুব মজা লাগে, তবে আমার কাছে পোলার চাউলেরটা বেশি ভালো লাগে। আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে আমি চালটা ধুয়ে রেখেছি আর কি, কিছুক্ষণ পরে চালটি দিয়ে দেব। চালটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দেব, যাতে নিচে না লেগে যায় চাউলগুলো। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানিটা দিয়ে আবার একটু ঢেকে দেব। উমনি রান্না হয়ে গেছে আমার, তো কিছুক্ষণ পরে খাবারের যাব। উমনির স্বাদটা খুব মজা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আরেকটু তেল দিয়ে দিব, এটাতে ওই শুটকিটাকে একটু তেলে ভেজে নেব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিব কিছু রসুন, আর সাথে শুটকিটা। শুটকি ও রসুন পেঁয়াজগুলোকে আমি একটু পরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব, যাতে সুন্দর ফ্লেভার আসে শুটকির থেকে। কালারটা সেই লাগছে। এখন যাব বাটার প্রসেসে। সো দেখতে পাচ্ছেন আমি আমার পাটায় সবগুলো নিয়ে নিয়েছি, আর শুকনা মরিচও নিয়ে নিয়েছি। এখন বাটা শুরু করব কিছুক্ষণের ভিতরে।
এই বাটা শুরু করলাম, তো খুব সুন্দর একটা স্মেল আসছে। একটু লবণ দিয়ে দিলাম যাতে খেতে সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন শুটকির যে কালারটা অস্থির হয়েছে আর অনেক মজা। এখন নিয়ে নিলাম রাতের খাবারের জন্য এই সেই শুটকি। অস্থির টেস্ট হয়েছে শুটকিটা, আপনারা দেখেন কালারটা সেই কালার। এইটা হলো আমার ফেভারিট খাবার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, and thank you for watching full video.